বসন্ত এলেই দূর আকাশের নীল ভেদ করে যেন আগুন রঙা এক ডাক ভেসে আসে। সে ডাক পলাশের। মাঠের ধারে, কাঁচা গ্রামের পথে, শূন্য ডালপালায় হঠাৎ করেই জ্বলে ওঠে তার রাঙা শিখা। মনে হয় শীতের দীর্ঘ নীরবতার পর প্রকৃতি নিজের বুকের ভেতর জমে থাকা রং একসঙ্গে উজাড় করে দিয়েছে। পলাশের এই লাল রং শুধু রং নয়, এ যেন মাটির গভীর থেকে উঠে আসা এক স্পন্দন। রোদে তার পাপড়ি আরো উজ্জ্বল হয়ে ওঠে, হাওয়ায় দুলতে দুলতে ছড়িয়ে দেয় এক অদ্ভুত উষ্ণতা। চারপাশে যখন অন্য গাছেরা এখনো সবুজের অপেক্ষায়, তখন পলাশ একাই আগুন জ্বলে ওঠে আর মনে মনে বলে, বসন্ত এসে গেছে। পলাশ ফুলের সাথে সাথে শিমুলও তার লাল মুকুট পরে দাঁড়ায়, কিন্তু পলাশের রঙে আছে এক বুনো স্বাধীনতা। তাকে দেখে মনে হয় সাজ নয়, এ যেন প্রকৃতির স্বতঃস্ফূর্ত হাসি। কোনো আড়ম্বর নেই, তবু এমন দীপ্তি যে চোখ সরানো যায় না। দূর থেকে তাকালে মনে হয় দিগন্ত জুড়ে লাল মেঘ নেমে এসেছে। প্রকৃতিপ্রেমী মানুষের হৃদয়ে পলাশ তাই কেবল ফুল নয়, এক অনুভব। তার রঙে জেগে ওঠে স্মৃতি, তার ছায়ায় জন্ম নেয় অকারণ আনন্দ। বসন্ত যখন পলাশের হাত ধরে আসে, তখন মনে হয় পৃথিবী নতুন করে বাঁচতে শিখেছে। আর আমরা সেই রঙের সামনে দাঁড়িয়ে নিঃশব্দে প্রেমে পড়ে যাই, বারবার, প্রতিবার, শতবার। বসন্ত এসে গেছে।